আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনাদের সবার কাছে প্রথমে আমি ক্ষমা চাচ্ছি। আমি দীর্ঘ বিরতি দিয়ে আমার চ্যানেলে এসেছি। আমি ব্যস্ত ছিলাম, ব্যস্ততা কাটিয়ে উঠেছি। আশা করছি এখন থেকে নিয়মিতভাবে আসার চেষ্টা করব, অন্ততপক্ষে সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আজকে আমি তুষারপাত নিয়ে কথা বলবো। তুষারপাত নিয়ে, বিশেষ করে যেসব দেশে তুষার ঝড় হয় না বা তুষারপাত দেখা দেয় না, যেমন বাংলাদেশে, অনেকের কৌতূহল রয়েছে। আমার নিজেরও কৌতূহল ছিল তুষার ঝড় এবং তুষারপাত নিয়ে। তবে তুষারপাত দেখতে যতটা সুন্দর উপভোগ্য, তুষার পরবর্তী পরিস্থিতি অনেক ভয়ানক, কারণ জনজীবন বিপন্ন করে তোলে এবং বিপর্যস্ত হয়ে পড়ে। যেমনটি বাংলাদেশে বর্ষাকালে গ্রামের রাস্তায় বৃষ্টি হওয়ার ফলে যেভাবে কাদা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষের চলাচলের জন্য অনুপযুক্ত হয়ে পড়ে, ঠিক সেই রকম একটা অবস্থা তৈরি হয় তুষারপাতের ফলে। যদিও আধুনিক দুনিয়াতে, আধুনিক দেশগুলোতে অনেক মডার্ন টেকনোলজি রয়েছে, মানুষের চলাচলের জন্য তারা কম বেশি কিছুটা কাজ করে, যার কারণে স্বাভাবিক জনজীবন বিপর্যস্তকর পরিস্থিতির মধ্যে কিন্তু কিছুটা স্বাভাবিক হয়। এখন আমরা দেখব কেন তুষারপাত হয় আর কেনই বা বাংলাদেশে তুষারপাত হয় না। সূর্যের তাপে সাগর, নদী, পুকুর সহ জলাশয় থেকে পানি বাষ্প হয়ে উপরে উঠে যায়, আর এই পানি একটা পর্যায়ে মেঘ আকার ধারণ করে এবং বৃষ্টিপাত হয়। এই স্বাভাবিক নিয়মটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি। তবে আমরা এটাও জানি যে বায়ুমণ্ডলে যত উপরে ওঠা যায় তাপমাত্রা তত কমতে থাকে। তাপমাত্রা কমায় বাতাসে জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা কমতে থাকে, ফলে বায়ুমণ্ডলের একটি নির্দিষ্ট উচ্চতায় জলীয় বাষ্প বেশি হয়ে যায়। ওই জলীয় বাষ্প বাতাসের সঙ্গে থাকা ধূলিকণা এবং ধূম্রকণা আশ্রয় করে ঘনীভূত হয়। আরও ঠান্ডা হলে তা পরিণত হয় তুষারকণায়। একসময় বাতাস তাদের আর ধরে রাখতে পারে না, তখন তুষার কণাগুলো ঝরে পড়ে পাহাড় কিংবা মাটিতে। বায়ুমণ্ডলে যে পরিমাণ তুষার উৎপন্ন হয় সেই পরিমাণ কিন্তু গ্রাউন্ডে বা পাহাড়ের উপরে পড়ে না, কারণ এই তুষার যখন পতিত হতে থাকে অনেক তুষারই কিন্তু বৃষ্টি আকারে গলে যায়, আর বাকি কিছু অংশ যেটা গ্রাউন্ডের উপরে এসে পড়ে। আর এটা একসাথে এমন বিস্তীর্ণ অঞ্চল পড়ে যে অনেক সময় শত শত হাজার হাজার মাইল একসাথে কিন্তু হয় এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত হয়, সেটা 2-3 ঘন্টা, ইভেন 24 ঘন্টা পর্যন্ত কিন্তু তুষার ঝড় হতে থাকে। তুষার হলো বৃষ্টির কঠিন রূপ, যা পৃথিবীর বায়ুমণ্ডলে স্ফটিকের আকারে বিরাজ করে। এটি প্রকৃতপক্ষে পানির কঠিন রূপ বা বরফ। শীতকালে যেখানে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, সেখানে মেঘ থেকে তুষার পতিত হয়, একে বলে তুষারপাত। আপনারা বুঝতে পারছেন যে -ডিগ্রি তাপমাত্রা অঞ্চলেই কিন্তু এই মেঘ কণাগুলো জমে তুষারে রূপ নেয় এবং সেখান থেকে তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমরা যদি দেখতে পাই যে বাংলাদেশে কেন তুষারপাত হয় না। বাংলাদেশের তাপমাত্রা সম্পর্কে আপনারা জানেন, আর সাইবেরিয়ান অঞ্চল থেকে যে ঠান্ডা বাতাস প্রবাহিত হয় তা হিমালয়ে পাহাড় অঞ্চলে বাধাগ্রস্ত হওয়ার ফলে সেটা কিন্তু সরাসরি বাংলাদেশে আসতে পারে না, যার কারণে হয় কি, এই তাপমাত্রায় ওই তুষার কণাগুলো গলে যায় এবং বাংলাদেশে সাধারণত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। এর অন্যতম কারণটা কিন্তু এটা, এই হিমালয় পর্বত। তবে বাংলাদেশে কি কখনোই তুষারপাত হয়নি? হ্যাঁ, পৃথিবীতে আমরা বড় 5টা কিন্তু বরফ যুগ দেখতে পাই, যার প্রথমটি 250 কোটি বছর পূর্বে আর সর্বশেষটি হচ্ছে 25 লক্ষ বছর পূর্বে। আর যেহেতু পৃথিবী বরফ যুগের ভিতরে ছিল, তখন নিশ্চয় বাংলাদেশেও কিন্তু এই বরফের নিচেই ছিল এবং কালক্রমে কিন্তু পৃথিবীর তাপমাত্রায় পরিবর্তন আসে এবং সেই বরফ যুগ থেকে পৃথিবী বের হয়ে আসে। এবং পৃথিবীর যে বরফ যুগে ছিল তা অ্যান্টার্কটিকা মহাদেশকে দেখলেও কিন্তু আমরা বুঝতে পারি এবং সাইবেরিয়ান অঞ্চলকে দেখলেও কিন্তু বুঝতে পারি। এছাড়া পৃথিবীর অনেক অঞ্চল আছে যেখানে 365 দিনই কোনো না কোনোভাবে বরফে আচ্ছাদিত থাকে। আর বাংলাদেশে যেহেতু গরম অঞ্চল এবং এখানে তুষারপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে অনেকেই কিন্তু মনে করছে, বিশেষ করে বিজ্ঞানীরা, যে ভবিষ্যতে পৃথিবী কিন্তু আবার সেই বরফ যুগে পদার্পণ করবে। যদিও এটি সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু নির্দিষ্ট একটা সময়ের পর কিন্তু পৃথিবী বরফ যুগে গিয়েছে। আর আমি ধর্মীয়ভাবে যদি বলি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, পৃথিবীতে ব্যাপক পরিবর্তন ঘটবে। এর ভিতরে কিন্তু প্রাকৃতিক এবং ভৌগোলিক এবং
এই যে পরিবর্তনগুলো আসবে, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগগুলো বেড়ে যাবে, তার নমুনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তুষারপ্রবণ অঞ্চলগুলোতে তুষার কমে গিয়েছে, মরু অঞ্চলেও কিন্তু এখন তুষারপাত হয়। বিশেষ করে সৌদি আরব আমিরাত অঞ্চলগুলোতে প্রতি বছর কোনো না কোনোভাবে কিন্তু আমরা নিউজ দেখতে পাই। আর স্বভাবতই পৃথিবীর যে গ্লোবাল ওয়ার্মিং, যার কারণে পরিবর্তন, এভাবেই কিন্তু পৃথিবীটা পরিবর্তিত হচ্ছে এবং পৃথিবী কিন্তু কিয়ামতের দিকে ধাপিত হচ্ছে। এবং সর্বশেষ আমি যেটা বলবো দর্শক, বাংলাদেশে তুষারপাত না হওয়ার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের আবহাওয়া এবং গরম আবহাওয়া। আর পৃথিবীর অন্যান্য অঞ্চলে তুষারপাত, বিশেষ করে শীত প্রধান দেশগুলোতে হওয়ার কারণ হচ্ছে সেখানে -ডিগ্রি তাপমাত্রা, এটাই মূলত কারণ। আর যার কারণে তুষারপাত হয়। আর তুষারপাত কিন্তু যে পানির উৎস থাকে সেটা হয়তো প্রাকৃতিকভাবে উপযোগী, তবে তুষারপাত কিন্তু পাশাপাশি প্রকৃতির জন্য কিন্তু খারাপ কিছু বয়ে আনে। এটা জনজীবন যেমন বিপর্যস্ত করে, তেমন প্রাকৃতিক পরিবেশের উপরেও কিন্তু অনেকভাবে খারাপ প্রভাব ফেলে। দর্শক, আমার আজকের আলোচনা এ পর্যন্ত। আপনাদের মতামত আশা করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনার লাইক এবং শেয়ার দেবেন যদি ভালো লাগে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।